আমাদেরই ডক্টর ইউনুস, আপনি 1971 এ ভ্যান্ডারবিল ইউনিভার্সিটি থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে একটি জার্নাল প্রকাশ করতেন, তার জন্য আপনার প্রতি আমরা শ্রদ্ধা ভাজন চিরদিন। আপনার কাছে আমার অনুরোধ, আপনি যে আমাদের অনুরোধ বাংলাদেশ হিন্দু বুদ্ধিস্ট ক্রিশ্চিয়ান ইউনিটি কাউন্সিল এবং নিউ ইয়র্কের বিভিন্ন ধর্মীয় সংগঠন ইউনাইটেড হিন্দুজের পক্ষ থেকে অনুরোধ যে আপনি যে সংস্কার করতে যাচ্ছেন সেই সংস্কারে যেন বাংলাদেশের বাংলাদেশের 72 সালের যে সংবিধান সেটাকে কেটে ছিঁড়ে যেন এটাকে একটা ইসলামিক স্টেট করানো হয়, আপনার পৌরোহিত্যে যেন বাংলাদেশ আফগানিস্তান না হয়, বাংলাদেশের সেকুলার বাংলাদেশ যেন সেকুলার ডেমোক্রেটিক স্টেট থাকে, ওয়েস্টার্ন ডেমোক্রেসি। পুনঃ আপনাদের মাস্টার মাইন্ড যে ছাত্র নেতারা আছেন তারা বলছেন তারা নতুন কালচারাল আইডেন্টিটি বিল্ড করবেন। আমাদের কালচারাল আইডেন্টিটি লিঙ্গুইস্টিকলি বেসড বেঙ্গলি কালচারাল আইডেন্টিটি, সেটা টেরিটোরিয়াল আইডেন্টিটি হতে পারে কিন্তু সেটা মুসলিম বেঙ্গলি আইডেন্টিটি হতে পারে না, কারণ মুসলিম বেঙ্গলি আইডেন্টিটি যেটা গড়ার পায়তারা করা হচ্ছে সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ থাকে না, আদিবাসী থাকে না, সুফি ইসলাম থাকে না, আহমদিয়া মুসলমান থাকে না, এলজিবিটি কিউ থাকে না, এইথিস্ট থাকে না, কেউ থাকে না। আপনার পৌরোহিত্যে যেন বাংলাদেশের এই সর্বনাশ না হয়। আমার দ্বিতীয় অনুরোধ আপনার কাছে, আপনারা বিচার করছেন, শতে শতে কেস হচ্ছে, নিশ্চয়ই যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কেস হবে, কিন্তু আমার বিনীত প্রশ্ন আপনার কাছে, এই যে অত্যাচার চলছে 5ই অগাস্ট থেকে লাগাতার, সংখ্যালঘু নির্যাতকদের কাউকে আপনি এখনো কেন অ্যারেস্ট করেননি? আপনি তাদেরকে অ্যারেস্ট করে বিচারের আওতায় আনুন। শেষ অনুরোধ, বর্তমান প্রেসিডেন্ট জজ শাহাবুদ্দিন সাহেবের একটা কমিশন হয়েছিল, সেই কমিশন 2011 সালে প্রাক্তন প্রাইম মিনিস্টার শেখ হাসিনার কাছে কয়েক হাজার চিহ্নিত সংখ্যালঘু নির্যাতকের তালিকা দিয়েছিলেন, আজও সেই তালিকা থেকে কোনো বিচার হয়নি। আপনি ক্ষমতায় থাকাকালে সেই বিচার প্রক্রিয়া আপনি শুরু করুন, এর জন্য বাংলাদেশের 18 মিলিয়ন 19 মিলিয়ন সংখ্যালঘু মানুষ চিরকৃতজ্ঞ থাকবে। অশেষ ধন্যবাদ ডক্টর। Not Jamaat Islam, hardline Islam is the IS trend, it's ISIL Banwa, it's AQIS team, their partners of Bangladesh who conducted the Holy Artisan massacre of 9 Americans and 7 Italians and 1 Indian. These are the people who are running the country, They have been able, Jamaat Islami and the hardline Islamists have been able to remove 70% of the key officers from various positions and replace them with their people. So this is where the Bangladesh is headed. If you are still wondering what is the future of Bangladesh, please know that unless you intervene, I'm addressing the international community, it should be a cause for concern, not only in New Delhi, not only in Washington DC, not only in Belgium, all over the world. Because look, once they take over the country, it's 171 million people. It's Afghanistan many times. Thank you, ladies and gentlemen. On September 19th, the Chittagong Hill Tribe, they burned down 200 indigenous people's dwelling houses and businesses. This has been going on. You probably remember in 1992, they systematically wiped out 600 residents by sending the military. That was BNP government. The same thing continues in Chittagong Hill Tribe. In 1947, they accounted for 97% of Chittagong Hill Tribe. By they have been removed, many of them have fled to India. Today they account for only 45%. The time is coming, their population will plummet to zero. Thank you very much. In Lalmanirhat-Rampur, Jamaat-e-Islam has forced the local Hindus to join Jamaat-e-Islami. As they were living, they have given them all Islamic religious literature, and you know what it means, what is next for them. I would like to ask them, the Jamaat-e-Islamis of Bangladesh, please behave with the minorities of Bangladesh exactly the way you'd like to be treated overseas, including in India, United States and Europe. I repeat, the Jamaat-e-Islami people of Bangladesh, please treat the religious minorities of Bangladesh exactly the way you would like to be treated in India, in America, in Europe, everywhere, all over the world. They're human beings. They're not an expendable commodity that you think they are. Thank you very much. Nobel Peace Laureate Dr. Yunus, how come you haven't arrested
any of the minority persecutors. How come? You are arresting hundreds of thousands of cases are being slapped against anybody and everybody in the country. How come not a single minority persecutor has been arrested yet? What less prosecuting them? We requested that Judge Shahabuddin, the current president of the country, submitted a list of several thousand minority persecutors who persecuted the minorities between 2001 and 2005. Not a single minority persecutor from that list has been prosecuted and punished yet. Can you please start doing it? So the solution of protection of the minorities of Bangladesh, whether or not a separate land is necessary in the 1940s, anticipating that under the rule when the British should be gone, the Hindus might dominate India, and therefore they decided to have a separate land for themselves. Many people have speculated that that might be the solution and that could be justified. Anyway, the official position of Bangladeshi Hindu, Buddhist and Christian Unity Council is the following. We are now thinking maybe we need a separate electorate whereby the minorities will vote for the minority candidates nominated by the minorities, so that in the spirit of affirmative action, if we have 50 representatives, 50 MPs, they will speak on our behalf. There could be minority enclaves within the territorial boundary of Bangladesh. There are multiple possibilities they might have to, and we'll seek the world, we'll ask the world, we'll ask India to help us survive in Bangladesh. Thank you. Now request the General Secretary of Bangladeshi Hindu, Buddhist and Christian Unity Council to speak for a couple of minutes about the issue, share his views. Thank you very much. Mr. Garami. থ্যাংক ইউ শ্রদ্ধেয় দাদা ডিজে ভট্টাচার্যকে। বন্ধুগণ, আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, সারা বিশ্বব্যাপী মানুষ এ পরিস্থিতি নিয়ে চিন্তিত। নরপশুরা 1971 সালে বাংলাদেশ ধ্বংস করার যে পাইতারা করেছিল, দ্বিতীয়বারের মতো এই 2004 আইচাসেম বাংলাদেশকে পৃথিবীর মানচিত্র থেকে, বাংলাদেশ এই সুন্দর আমাদের জন্মভূমিটাকে মুছে দিয়ে আফগানিস্তান তালেবানি দেশ বানানোর পাইতারায় মাতছে। আপনারা দেখেছেন লাস্ট সপ্তাহে আমাদের সপ্ত সোনাবাড়ি যখন স্কুলে যায় তখন তাকে হিজাব পড়তে বলা হয়, তখন তাকে কোরআন শরীফের আয়াত মুখস্থ করতে হয়, বলতে হয়। আজ এই সোনাবাড়িরা প্রতিবাদ করেছে, বাংলাদেশ সহ বিশ্বের প্রত্যেকটা হিন্দু রাস্তায় নেমে এসেছে। আজকে দেখতেছে ধর্মীয় সংগঠন, রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক ব্যক্তিত্ব, ধর্মীয় সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছে। কেন নেমে এসেছে? আজকে আমাদের দেশ সেই 1971-এর যারা পাকিস্তানি বীজ ফেলে দিয়ে গেছে বাংলাদেশে, তারই প্রেতাত তারা এখন বাংলাদেশকে আবারও নতুন করে পাকিস্তান বানানোর পাইতারা করছে। বন্ধুগণ, এই সময় আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বিশ্বব্যাপী এই নিউজকে পৌঁছে দিন, প্রত্যেকটা মানুষের প্রতিবাদকে আপনার ফেসবুক, আপনার যে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়া আপলোড করুন। আপনি আপনার পরিবারের ছবি, আপনার নিজের ছবি, আমার নিজের ছবি, আমরা যেন ভাইরাল না করে আমাদের সোনামণিরা, আমাদের হিন্দু সমাজ, আমাদের সাধুরা যেখানে যে প্রোটেস্ট করতেছে এটাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিন। আজকে দেখতেছেন আমরা যখন এখানে সমাবেশ দেখেছি, আমাদের এই সমাবেশ আয়োজন করেছে হিন্দু বন্ধু খ্রিস্টান ঐক্য পরিষদ, আমাদের সব প্রাণের সংগঠন, আমাদের যে এখানে ইউনাইটেড হিন্দু চাপি হয়েছে, সনাতনী সংগঠন সহ সমস্ত মন্দিরের প্রতিপক্ষ আজকের এই সমাবেশ মানে করার জন্য এখানে এসেছে। আমরা প্রত্যেকটা মানুষ সারা দিন রাত 24 ঘন্টা বাংলাদেশকে নিয়ে ভাবি, চিন্তা করি, তাই আজকে কর্মকাণ্ড ফেলে আমরা এখানে এসে প্রতিবাদ করেছি। আপনারা দেখছেন আমাদের যে প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের শেখ হাসিনা, সে 400 রূপারে মডেল মসজিদ তৈরি করে আজকে ইন্ডিয়াতে দিয়ে আজকে সে আশ্রয় দিয়েছে। কোন দেশে তাকে আশ্রয় দেওয়া হয় না। এটাই হিন্দু ধর্ম, এটাই হিন্দুদের মানবতা। মানুষ যখন চোর, যখন বদমাইশ, যখন বিপদে পড়ে, হিন্দুরা তাকে আশ্রয় দেয়।
আজকে ইন্ডিয়ার মাটিতে তাকে আশ্রয় দিয়েছে, সৌদি আরব, পাকিস্তান, আফগানিস্তান তাকে মাটিতে আশ্রয় দেয় নাই। এই নেত্রী আমাদের দেশে আত্মমর্জিত তৈরি করলো। আজকে যে যাদেরকে তারা বাংলাদেশের মাটিতে সবকিছু করার সুযোগ করে দিল, তারাই তার বাবার মূর্তি ভাঙতেছে। বন্ধুগণ, আমরা হিন্দুরা কখনো এই দেশের সাথে বেইমানি করি নাই, প্রধানমন্ত্রীর সাথে বেইমানি করি নাই, ইরুজের সাথে বেইমানি করি নাই, খালেদা জিয়ার সাথে বেইমানি করি নাই। আমরা শুধু চেয়েছি বাংলাদেশে আমরা শান্তি মতন থাকার জন্য। বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা ঘরে বসে থাকবেন না, প্রত্যেকে ফোন, প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় আপনি আপনার সমস্ত কিছু আপলোড করুন। এই বড় পশুদেরকে মোকাবেলা করতেই হবে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হিন্দু নির্যাতন যেভাবে বাড়ছে, একজন বাংলাদেশে থাকা সম্ভব না। তাই আমি সবাইকে অনুরোধ জানাই, ধন্যবাদ জানাই, আপনারা যারা আজকে এই সমাবেশে আসছেন প্রত্যেকটা সমাবেশে অংশগ্রহণ করবেন। এবং আমি আজকের সবাইকে ধন্যবাদ জানাই, আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন। থ্যাংক ইউ ভেরি মাচ। দ্য কান্ট্রি বিলংস টু আস, পিরিয়ড। ইন 1971 হিন্দু প্রোভাইডেড ওয়েপন্স, হিন্দু প্রোভাইডেড ট্রেনিং, হিন্দু প্রোভাইডেড ল্যান্ড, হিন্দু টেক ওয়ান ক্রোর রেভিনিউ, এন্ড নাও দে আর টেলিং আস হামে দেখলে তাগা ভারত ভাগা, এই গন্ডি হ্যাপেন, এই গন্ডি হ্যাপেন, পিরিয়ড। Our heroes, listen to us very carefully. You cannot do anything. Maybe you are a quarterback of ISIS. We know it. Maybe you are a quarterback of Al-Qaeda. Maybe you are a quarterback of some other Harkatul Jihad, that jihad. Ain't going to happen. Bangladesh will be a secular country. We'll take care of you. You cannot. Replace, and whatever weapon you use, you cannot do that. We are not going to allow it. One more thing. About the Chittagong Hill Tracks, not only the Chittagong Hill Tracks. We have 54 indigenous non-Bengali in Bangladesh. They have distinct culture. In all over northeastern of Bangladesh, you have 54 communities, different, maybe they are small. They are systematically wiping them out, systematically, very slowly. First thing they do on Hindus, they try to rape Hindu armies. This is the biggest weapon. They are still doing it in Chittagong Hill Tracks, in any other indigenous group. They keep doing it. Let's come together. Help us. Help yourself. We need to take care of our... there are 2 crores Bangladesh in Bangladesh. It's not 1 crore or 1.5 crore. 2 crores. They always, the number is less. It is not that. What do they do? In a voter ID card, there's a 10 number in a family. They was right, like, my voter ID card, I can show you. Shabon Chakraborty, religion Islam. So on is out. 10th family member, 5, they wrote it down, Muslim. Non-Hindus. This is the number. We have to wake up, proud, every day, everywhere. Jai Mata. I'll have Mr. Pankaj Mehta address you, and that will be for 1 minute. Everybody wants to share their pent-up feelings with you, and could you please limit any advice for us? Thank you. Yes, Mr. Pankaj. My name is Pankaj Mehta. I'm from Coalition of the Hindus of North America, Kohana. At Kohana, we advocate the rights for Hindus, same as rights that other faith communities have them. Bangladesh is a unique case that world has forgotten. World need to know that it's the second highest genocide happened after Holocaust is in Bangladesh. And United Nations Human Rights Commission knows about the violation, but
still prefers to not to talk about it. It is time right now to recognize 1971 genocide. How many people needs to be murdered before a genocide can be recognized? Is it going to be 100,000, 200,000, million, 2 million? Well, there are well over 2 million people were murdered. And most of them murdered were Hindus just because they were Hindus. It's a shame that present Bangladeshi government is not pushing United Nations to recognize the genocide. How many attacks has to continue? How many women have to be raped, sexually assaulted before United Nations Human Rights Commission will take a note of it? Listen to Amnesty International. Listen to Blood Telegram, United States Consul General Archer Blood. He documented live when the genocide was being perpetrated. I urge everybody to go to US archives, look at the dialogue between Richard Nixon and Henry Kissinger. They were talking about the genocide going on, and when the Consul General reported the genocide, he was immediately transferred. There is a book on this, Blood Telegram. You can order from Amazon. Read the book, Blood Telegram. And it's time for United Nations to recognize it. If it claims that it sets the norm, behavioral norms, if you don't want any more genocide, it is time that you recognize. Hare Krishna! Hare Krishna! Hare Krishna! Hare Krishna! Krishna Krishna! Krishna Krishna! Hare Hare! Hare Hare! Hare Rama! Hare Rama! Hare Rama! Hare Rama! Rama Rama! Rama Rama! Hare Hare! Hare Hare! Today we are here again, which actually we don't expect to come in front of United Nations to protest. But what is going on in Bangladesh, totally, it's another Afghanistan. It's turning to Afghanistan, and it's actually, consequently these things happen. It's not happened overnight. We saw the Waj Mahfil in Bangladesh, which totally criticized anybody non-Muslim, they criticized, but the government administration didn't talk anything. You know, so small things one day turns to big. And what happened? Now the Muslims themselves are not safe in Bangladesh. And if you think it's not multicolor, you want just one color in the country, you will be destroyed soon. And the world now changed. The protest comes from United States, protest come from Europe, protest come from Canada, every corner. So which is going on right now? The new interim government advisor is giving a lecture today here. I don't know what he's telling in our Bengali. There is a one proverb saying, "Shak diye mas daga," which means he's trying to show the established way paint in the wall. He brought these things and made the book and giving everybody. That means Bangladesh is getting new culture. Come everybody and invest, which is bogus. He is himself came as a bogus leader in the country without constitution. Constitution has to have a gradual process. I am sure he cannot show what is the gradual process. He say the student evolution, but that student evolution was not staying on the point where they started. It's actually very cool behind there. And actually one after another is coming. Islamic, like Islamic Shivir, Chhatra Shivir, they've been hiding. Now they're coming out from every single corner like rats from the hole. So that is not the way a country should go. And if they don't protest it, there is countries next to it, India, they totally, long time, they criticize India because they are Hindu. How one religion only in the world will be, they're thinking only one religion will be. They say, when we have mosque, there should not be temple next to it. Bangladesh is the country of mosque.
then why should be the temple? That's how. Which is against the patriotism. I heard some Hindu people saying, give us some district, which I don't actually expect it. I am a Bangladeshi, I want to stay every single corner of Bangladesh. So my Bangladesh, my house should be any district. So we want that type of country. And as he is a Nobel laureate, he is a recognized person in the world, but recognition comes from the mass people. If mass people do not recognize him, his Nobel laureate is zero, turns to zero, which happened next to us, Myanmar. You know, Nobel laureate, Aung San Suu Kyi. He became same type of radical before also. He has some kind of democracy, but it's not total. So that's how it's going on. We expect he will understand, he look back his certificate, and hope he will turn as a Nobel laureate for every single person, not only Muslim. Thank you. Mr. Ajit Chandra. Mr. Ajit Chandra. হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতি গোবেষ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে যদি ভক্ত সজ্জন আমি ভক্তি করব সনাতনী ভাই ও ভোলারা আজকে উপস্থিত আছেন আমাদের জন্ম বাংলাদেশে আমরা বাংলাদেশে বেশি আসিনি আমরা জানতে চাই আমাদের হিন্দু বোনকে কেন নির্যাতন করা হয় আমার বৌদিকে কোন বাড়ি থেকে ধরে নেওয়া হয় এই কি বাংলাদেশের আইন বর্তমান যারা দায়িত্বে আছেন কেন শিক্ষককে লাঞ্ছিত করা হয় সেটার জবাব চাই সেটা কি বাংলাদেশের আইন নমুনা আমরা বাংলাদেশি আমরা হিন্দু আমরা সনাতনী আমাদের দেশ আপনারা মনে করবেন না এই দেশ আপনাদের আমাদের দেশ আমরা এখানে আছি বাংলাদেশে আমরা থাকবো সেই মনোবৃত্তি নিয়ে আমরা যারা এখানে আসছি আমরা যারা হিন্দু সনাতনী আমরা জাগ্রত হন আপনার নিজকে জাগান বাংলাদেশে যা আমরা হিন্দু আছে তারা জাগ্রত করে দেন আমরা আর ঘরে বসার আর সুযোগ নাই আমরা বাইরে থাকতে হবে বাইরে আসতে হবে সে আন্দোলনের সুযোগ নিতে হবে আপনারা আন্দোলন করতে হবে আমাদের দাবি আমরা আদায় করতে হবে আমাদের কথা আমরা না বললে কেউ শুনবে না সেই জন্য আপনাদেরকে অনুরোধ আপনারা যারা আজকে নেতৃত্ব দিচ্ছেন এই সতী সমাজে তাদের নেতৃত্বে ডাকলে আপনারা সহযোগিতা করেন আমাদেরকে সহযোগিতা দেন সেই নিবেদনটুকু আমাদের রইল সবাই ভালো থাকেন আমরা হিন্দুকে হিন্দুত্বকে জাগিয়ে তুলেন সবাইকে নমস্কার ভালো থাকেন হরে কৃষ্ণ ফর্মাল জেনারেল সেক্রেটারি of Bangladesh Hindu Buddhist and Christian Unity Council to address the audience and share his ideas. Just a minute, we have about 50 speakers on live to speak. Thank you very much. I'm not speaking what the atrocity is going on in Bangladesh. Respected journalists and the people who are here to protest against Professor Yunus addressing the UN. Ladies and gentlemen, I have a very specific question. What is the circumstances we need to ask for separation of power or separation of land? What is the criteria? How the movement in India and Pakistan when they, liberated from British, what is the rhythm? The atrocity against Hindus is continued from 1971. It is the time for us to ask our independence or separation of the land. The land where we Hindus should be thrown. Hindu or minorities should be stay in the Parbata Chattogram. Hilltrack have to be separate, have to be self-ruling. This is the reason we cannot continue and demonstrate. It happens same things during the Hasina, it happens during the Khalajia, BNP, Jamaat, even Jatiya Party, everybody is doing the atrocity against Hindu. Now my question to the world, what is the reason and why and what point Hindus should declare a separate land or separate, area where we can rule, where we should not be facing atrocity, where we should not be having persecution, demolitions of Hindu temples, demolitions of Hindu women, forced conversion is everyday matter in Bangladesh. And not a single Islamic country has the right for minority. Why we expecting this government is
backed up by Islamists, will help give us the right. We are asking the demonstration. And on the other hand, the Democratic Party in America, Clinton, Bill Clinton, Obama, Biden, everybody spoke about Islamists. They are making every time same mistake they did ahead with Afghanistan. They are dealing with same things in Bangladesh. This kind of things need to be stopped. We have to stop this democratic machine. This is the Islamic machine. Islamists, they think they are Harvard or, you know, Oxford literate, all the liberals. They don't have any practical knowledge. What is Islamist done? What is Islamist is doing to Afghanistan? What Islamists is doing in Iran, and what Islamists is doing in Palestine. I salute the Israel. At least they have the gut to face them. They have the gut to Islamist terrorism. They will face the Islamism. And we agree with that thing. That need to be, that India have to be the gut to save the Hindus of Bangladesh. They, America does it. China does it in Tibet. Why India are not able to do things? Do you think you want to be a world power? World power depends on strength and diplomacy. Also depends on their willing to secure the peace. If Indian government cannot do this thing, next thing is that even we will be demolished from Bangladesh, will be driven now. Thank you very much. I'm open to do anything else, any question. If you ask, I'll be there. He won't be Malakar, one of our directors. Sabai namaskar, Sangrami, bhai o bonera. Apnara sabai obogoto achen. Amra ekhane keno উপস্থিত হয়েছি, আপনারা জানেন এই রিজম গত 5 আগস্টের পর যে রিজম পরিবর্তন হচ্ছে, তারপর থেকে শুধু স্বাধীনতার পক্ষের নয়, ধর্মীয় সংখ্যালঘু সব সম্প্রদায়ের উপর নির্যাতন শুরু হয়েছে। আপনারা জানেন সারা দেশে দুর্গাপূজা উপস্থিত, এবং দুর্গাপূজা আসার সাথে সাথে সারা দেশে দুর্গাপূজা বন্ধের জন্য অসংখ্য মিছিল হচ্ছে। আপনারা জানেন উত্তরা, ঢাকা উত্তরা বিশাল মিছিল করে তারা জানান দিচ্ছে যে তাদের পূজা করতে দেওয়া হবে না। আপনারা আরো জানেন এই গর্বান্ধ শক্তি সারা দেশে তারা ঘোষণা করছে 5 লক্ষ টাকা তাদেরকে চাঁদা দিতে হবে, অন্যথায় তাদেরকে পূজা করতে দেওয়া হবে না। আপনারা আরো জানেন গত কিছুদিন আগে খুলনার ডাকোপা নগরগান্ধায় একটি পাড়া, একটি গ্রামের অসংখ্য বাড়ি মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন গত রংপুরের দাসপাড়া গ্রামে একটি হাই স্কুলে বালিকা বিদ্যালয়ে মেয়েদেরকে ওই স্কুলের প্রধান শিক্ষক এবং ধর্মীয় শিক্ষক মেয়েদেরকে বাধ্য করছে যে তাদেরকে এই হিজাব পরে আসতে, এবং 7 দিনের ভিতরে কোরআনের আয়াত মুখস্থ করে আসতে, তা না হলে তাদেরকে স্কুলে স্থান দেবে না। আমি সেই সাথে আরেকটা কথা উল্লেখ করতে চাই যে আমাদের ধর্মীয় উপদেষ্টা, বর্তমান ধর্মীয় উপদেষ্টা, উনি বলেছেন যে হিন্দুদের উপর, তাদের মন্দিরের উপর, তাদের উপর যদি আঘাত আসে, সে আঘাত আমার উপর। আমি মাননীয় উপদেষ্টাকে জিজ্ঞেস করতে চাই, আপনার চতুর্দিকে যা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে,
সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, জনজাতির উপর হামলা হচ্ছে। আপনার কি আঘাত আসে না? আপনার কি হুঁশ হয় নাই? কোথায় আপনার আঘাত? আপনি কোথায় আমার? আপনি বলেছেন আপনার আরেক সমন্বয়ক, তথাকথিত সমন্বয়ক সার্জিস নামের সমন্বয়ক, উনি বলছেন হিন্দুরা নাকি ওই না জেনে না শুনে নৌকায় ভোট দিছে, তার জন্য নাকি হিন্দুদের উপর হামলা হচ্ছে। আমি এই তথাকথিত সমন্বয়ককে আমি বলতে চাই, আপনি কিছুদিন আগে কিন্তু ছাত্রলীগের কর্মী ছিলেন, আপনি কি জানেন না? তাহলে যদি এই হামলা হয়ে থাকে, হিন্দুদের মন্দিরে হামলা কেন হবে? শুধু হিন্দুরাই দিয়েছিল? আওয়ামী লীগের নেতা কর্মীরা মসজিদে যায় না? তাহলে তাদের মসজিদে কেন হামলা হচ্ছে না? কাজেই এই হামলা, এই নির্যাতন, এটা পরিকল্পিত এবং এটা হয়ে আসছে এই মানে যুগ যুগ ধরে। এটা কোনো রাজনৈতিক সহিংসতা না, রাজনৈতিক কোনো কিছু নয়। আমি আরেকটা আবারও আমি বলবো, আমরা আপনারা এই প্রবাসে এই এই আন্দোলন জারি রাখেন, সেই সাথে আমি আবারও বলবো, এই আমাদের প্রধান উপদেষ্টা উনি বলছিলেন, ঘোষণা করছিলেন যে অতিরিক্ত হিন্দুদের উপর অত্যাচার নাকি এই অতিরিক্ত, এবং আমাদেরকে এই নির্যাতন এগুলিকে এক প্রকার উনি অস্বীকার করিয়েছেন। আমি আবারও বলতে চাই, আপনার ক্ষমতা নেওয়ার পরবর্তীতে আপনার চতুর্দিকে যে মন্দিরগুলির মধ্যে হামলা হচ্ছে এবং নির্যাতন হচ্ছে, গত কিছুদিন আগে ওই ইয়েতে দিনাজপুরের একটি বাজারে এক যুবককে তাকে এক ধর্মের নামে কটুক্তি করছে, তাকে মেরে ফেলল। এও কি রাজনৈতিক আন্দোলন? এক রাজনৈতিক কারণে খেটে খাওয়া এই ছেলেটা কি করছিল? কাজে আমি আবারও আহ্বান জানাবো, আমাদের এই সুরক্ষা, হিন্দুদের সুরক্ষার জন্য এবং তাদের নিরাপত্তা বিধানের জন্য মাননীয় উপদেষ্টা এবং আমাদের সেনাবাহিনী প্রধানের কাছে আবারও আমরা আবেদন জানাবো, আপনারা তাদের আমাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা করেন, একটা সুরক্ষা আইনের ব্যবস্থা করেন, নতবা সেদিন দূরে নয় আপনাদেরও সেই একই অবস্থা হবে। সেই দিন দূরে তারা কখনো অতীতে কোনো সরকার, অতীতে কোনো শাসক নির্যাতন করে, ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন করে তারা পার পাইয়ে যায়নি, পার পায়নি। একাত্তর পার পায়নি খালেদা জিয়া এই 2001 সালে এবং এরশাদু, আপনারও পার পাবেন না। কাজে আমি আহ্বান জানাবো, আপনার দ্রুত গতিতে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করুন। সেই সাথে আমি প্রবাসের সকলকে আমরা আহ্বান জানবো, আমাদের আন্দোলন জারি রাখার জন্য আগামী দিনে এই রক্তিম শুভেচ্ছা জানিয়ে সকলকে আমি অভিনন্দন জানিয়ে আমি আমার এখানে আমার বক্তব্য শেষ করি। বিজ্ঞাপন দিয়ে এদেশের মানুষকে জানাতে সহযোগিতা করছেন, আপনারা দেখেছেন ট্রাকে ট্রাকে জিনিসগুলি বিজ্ঞাপন দেখা যাচ্ছে। ওনাকে I'm giving the microphone, yielding to him for 1 minute. Thank you. Yeah, hello. My name is Satya Dospati. I'm from India. I hope India takes seriously about what is going to happen if they let this fester around. What in Bangladesh is on the way to become another Afghanistan, and they're trying to get nuclear weapons also from Pakistan. We are going to be, as a country, we are going to be really in trouble if we don't take action. But more importantly, the world needs to pay attention. In 1971, there were 20% Hindus in Bangladesh, and today it is 8%. And within, if these things continue in the next 4 or 5 years, it can drastically reduce. I mean, if the world pays attention, in 1971, the US Congress resolution said 2.88 million people were killed, and 200,000 women, that is, there nobody has any statistic, it could be even 500,000 people were killed, women were raped at that time. And we are seeing how Utsav Mandal was in front of the army, they lynched the person,
and they are asking to the telling to the families that we will take away your girl and you daring to take away the next day. I mean, we have seen the videos of it, but I want to warn Hindus in India also, this is your fate if you don't stand up to what to the radicalism. If we have to, if we don't wake up now, West Bengal and the Bangladesh, they will all be gone, and the Kashmir is already evacuated, and now Kerala. So where are we going to go? So we have to wake up, stand behind the Hindus in Bangladesh, and push it backward. This radicalism taking taking a hold in Bangladesh. Thank you. Hello everyone. Good afternoon. We are here to actually protest against the atrocity that is happening on the Hindus in Bangladesh. Bangladeshi Hindus are diminishing their homes, their lands are acquiring by Islamists. Our caretaker government chief, Dr. Mohammad Yunus, is Nobel laureate on peace. He actually made his speech today on UN General Assembly. He mentioned that he is trying to recover the economy of Bangladesh. He is trying to rebuild the massacre that happened, but he never mentioned that he will take care of the minorities. He never mentioned that he will do everything for the Hindus, Muslims, Buddhists, Christians. He actually told that everything is going normal. We want to mention, we want to actually tell here that Bangladesh is for every people. Our forefathers, 14th generation, actually lived there. Our relatives, our brothers, our sisters are living there. We are here in America. We will do everything to protect our minorities, to protect our Hindu brothers, to protect our Buddhist brothers. So, we will request Mr. Yunus, you have to do something. We have mentioned couple of times that you have to pass the Minority Security Act. Now we are demanding that we need a separate land. Now we are demanding that we should have our separate election. We will vote for us only. Otherwise, you have some plan that you're going to actually kill all the Hindus. You're going to move all the Hindus from Bangladesh. We will never, never actually allow you to do this. Nobody can actually do this planning. Thank you. Bangladesh স্বাধীন হয়েছে 53 বছর। এই 53 বছর ধরেই আমরা অত্যাচারিত হচ্ছি। আমরা জিয়াউর রহমানের অত্যাচারিত হয়েছি। আমরা এরশাদ রহমানের অত্যাচারিত হয়েছি। আমরা খালেদা জিয়ার রহমানের অত্যাচারিত হয়েছি। আমরা শেখ হাসিনার রহমানের অত্যাচারিত হয়েছি। এবং আজকে এই জাতিসংঘের সামনে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আমরা নোবেল লরিয়েট ডক্টর ইউনুস রহমানও অত্যাচারিত হচ্ছি। আর কত বাংলাদেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুরা আর কত সহ্য করবে? সময় এসেছে আমাদের ভাবার যে আমরা কি আপনাদের সাথে থাকতে পারবো, আমরা কি বাংলাদেশে থাকতে পারবো। থ্যাংক ইউ। Yeah, my name is Aruna Pahal. By profession, I'm a doctor. I'm a U.S. citizen. My whole family is a U.S. citizen. I'm here to support all the Bangladeshi. What is happening in Bangladesh, it is not acceptable. And United Nations and whole world should pay attention and immediately stop this thing. And I appeal from Bharat governments also, because Bharat government can empower, can help them to pass the minority protection laws and also protect the Hindus. They should be taught how to defend themselves and all those things. Like when the Mughal came to Bharat, the Hindus themselves learned how to protect themselves. They started parda pratha and marriage at night, and they gave oldest son to Sikh. They made the oldest son Sikh. And in that pratha, even women and men, everybody has a kripan and all those things. Similarly,
Bharat, the government, and the government of the Bangladesh, they should empower them, they should help them to protect themselves, and they should immediately stop it. Bangladesh was a part of Hindustan. It was the part of Hindustan. It is the part of Hindustan. It will remain the part of Hindustan. Means it was the land of Hindus. So they should acknowledge it, and they should do everything to protect them. No minority or Hindu should leave that land, because that land belongs to them. As I said, if this is not protected, it is like a contagious disease, like a COVID-19 disease. If it is today to Bangladesh, it can come to any other land, it can come to any other country. So at the whole world and United Nations should pay attention and immediately stop it, try to help the minorities and Hindus and the girls and children, everybody. This is their duty, and that is the part of United Nations, to bring the peace. And these people, the administration, current administration of Bangladesh is coming here. They are honored with a different reward. This is not the thing of United Nations. Their main job is to bring the peace, and they have to pay attention what is going on against minority. They should not can brush it off. And they should put it, and that no Hindu, no Bangladeshi should leave their land. This is your land. This is our land. This is Hindu's land. And whatever help is needed, everybody should help each other. We will also help. Everybody was a part of Hindu. As I said, this is Hindu's land. This is your land. This is Bangladesh, is Hindustan. And so get the power. Whatever skill you have to learn, defend yourself. Thank you very much. Thank you. I want to send a message. You know, for 1972 2024, the number for 20% to 9%, where the minority gone? The answer is here. Everybody mentioned. From now, we request our interim government chief advisor and army chief staff, please, every citizen has a right to constitutional right and security. And it's not, minority is not the only one, minority, everybody needs this thing. That way is going on, and we don't want any more minority leave this country. This is our country, Bangladesh. Please stand with us. I request Partho Talukdar from Bangladesh Puja Samiti, please make your note. Thank you everybody for coming here. Aajke chuti kajer din, ei kajer maskero je apnara je koshto kore eshechen, shejonno apnake onek onek dhonnobad. Apnader desher manusher proti, amader hinduder proti, minority proti tan ache bole apnara aajke eshechen. আমাকে আমাদের পূজা সমিতির সাধারণ সম্পাদক বিপ্লব কুমার পাল, উনি আমাকে রিকোয়েস্ট করেছেন টু সে কাপল অফ ওয়ার্ডস। গাইস, এনাফ সেড অলরেডি, ট্রাস্ট মি। আমাদের একজন বক্তা বলে গেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী 460টা মডার্ন মসজিদ করেছিলেন, কিন্তু উনার জায়গা না একটা মসজিদ থাকবে না, জায়গা হয়েছে কেউ ইন্ডিয়াতে। তারপরও যদি আপনারা সজাগ না হন, আমাদের ছোট মনিদেরকে দেখুন একটা জিনিস কি, আমি ক্লিয়ার করে বলি একটু, যে একজন গীতা ভালোবাসে, আই রেসপেক্ট, একজন কোরআন শরীফ ভালোবাসে, আই রেসপেক্ট। আই এম নট সেইং ইউ লিভ ইয়ার কোরআন শরীফ, লার্ন বাই গীতা, আই ডোন্ট সে, বাট ডোন্ট টেল মি অ্যাবাউট ইউর সিচুয়েশন টু লার্ন ইউর থিং। বাচ্চাদের কেউ শুকানো হবে যে তুমি কোরআন শরীফের মুখস্থ করো, তাকে বলতে হবে এই আমার ধর্মীয় পোশাক তোমাকে করতে হবে। নো, দিস ইজ নট গোন হ্যাপেন, দিস ইজ 21st সেঞ্চুরি গাইস। আমি যা সেটা বলতে চাইছি, এত কিছু করার পর যদি আপনারা সজাগ না হন, তারপর আপনাদেরকে আর হাতি দিয়ে টানলেও আর সজাগ হবে না। এখন টাইম হচ্ছে কি, আমাদের একটা সুবিধা হয়েছে সবারই, যে মিডিয়ার যুগ, আপনি যাই বলবেন যাই করবেন, সামহাউ সামওয়ে ইজ রেকর্ডিং, সামবডি উইল নো ইট, সামবডি উইল সে সামথিং। সো গাইজ, প্লিজ ডো নট স্টপ ইউর সেলফ, উই মাস্ট কিপ টকিং, অ্যান্ড উইল টক আনটিল উই গেট আওয়ার রাইটস। Thank you so very much. Appreciate it. I have a message
ডক্টর ইনুজের কাছে, এই দুর্গাপূজায় যদি একটা মন্দিরে হামলা হয়, একটা মন্দিরের মূর্তি ভাঙচুর হয়, তাহলে হাসিনা তো ইন্ডিয়াতে বলিয়ে পালাইছে আপনি আমেরিকা ছাড়া বিশ্বের কোনো দেশে যেতে পারবেন না। আর আপনি আমেরিকাতে আসলে আপনি জানেন এই আমেরিকার হিন্দুরা খুবই সোচ্চার, খুবই সোচ্চার, এখানেও আপনাকে তুলাধুনা করা হবে, তার মানে আপনার কোনো জায়গা থাকবে না। তাই আপনি দয়া করে এই দুর্গাপূজায় কোনো মন্দিরে, প্রত্যেকটা মন্দিরে সিকিউরিটি সহ এই মৌলবাদীদেরকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, তা না হলে আপনার পালানোর জায়গা থাকবে না। বন্ধুগণ, আপনারা জানেন বর্তমানে দুর্গাপূজা নিয়ে বিশ্বব্যাপী তোলপাড় হচ্ছে, তারই সুবাদে অনেক আমাদের হিন্দু ভাই বোনদের কথা, দুর্গাপূজা আমাদের করা যাবে না, কম করে করতে হবে, আমরা কষ্টে আছি। না বন্ধুগণ, এটা করা যাবে না। আপনার যদি একটা মূর্তিতে আক্রমণ করে, ওখানে ওখানে দাঁড়িয়ে বলতে হবে আমি 100 মূর্তি তৈরি করব। তারই সুবাদে আপনারা জানেন এই বছরে আমাদের টাইমস স্কয়ারেও দুর্গাপূজার ঘোষণা হয়েছে। কে করতেছে, কে করে সেটা বড় কথা নয়, দুর্গাপূজা আপনার, আমার, আমাদের সবাই, আপনারা সাপোর্ট করবেন। আমরা কুইন্স প্যালেসে দুর্গাপূজা করতেছি, আপনারা সাপোর্ট করবেন। আমরা মহামায়া করতেছি, ওম শক্তি মন্দিরে করতেছি, যত মন্দিরে পূজা হচ্ছে প্রত্যেকটা মন্দিরে আপনারা সাপোর্ট করবেন। আসুন এই নরপশুদেরকে জবাব দেওয়ার জন্য প্রত্যেকটা জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে শুরু করেন, মা দুর্গা, মা কালী, সরস্বতী, জয় শ্রীরাম বলে শুরু করুন, ওরা বুঝতে পারুক যে হিন্দু সারা বিশ্বে জাগরণ। আপনারা ভালো থাকবেন, আবারও যেন আমরা সব জায়গায় একত্রিত হইয়া এই নরপশুদের মোকাবেলা করতে পারি। সবাইকে ধন্যবাদ। রিড এ কোট ফ্রম সক্রেটিস, ফ্রম গুডনেস কাম ভার্চু এন্ড গুড, হায়ার ইজ ইউর গুডনেস, হায়ার ইজ ইউর গডনেস, ডু ইউ আন্ডারস্ট্যান্ড, ইউ আর দ্য নরেন্দ্র, ইউ মাস্ট নো ইট, হোয়াট ইজ গুডনেস, সি নিউ ইয়র্ক সিটি, হায়ার এভরিবডি ক্যান ইউজ হ্যাভ ফ্রিডম টু প্র্যাকটিস রিলিজিয়ন, ক্যান ই স্পিক, So you must give the all Bangladeshi people to say their right. I think you came to power in the name of fascism, but you still doing fascism. Your co-worker doing that. Stop that. No fascism, no racism. You try to add racism. That means you make jealousy other religion, other practice. Don't do this. If you are a good man, try to express your goodness. Don't express, you take a learned lesson from New York City, where you see we can speak in the street, we can practice our religion in Times Square. This is the freedom of speech, freedom of religion practice. Do that. But you, what your co-worker doing, students, some miscreant students doing their practice in the name of fascism. They are not stopping fascism on not only Hindu, on honest people. Why we have to leave Bangladesh? It is our barren land. We will go there. Whatever barren is going there. So everybody, bless God. Thank you. Sanatani Gita Society US Incorporated. এবং ওনারা গীতা শিক্ষা দিচ্ছেন বিভিন্ন বাচ্চাদেরকে এবং বড়রাও যারা শিখতেছেন গীতা, সেই সংগঠনের পক্ষ থেকে বাবু স্বপন চক্রবর্তী একটা কথা বলবেন আপনার। থ্যাংক ইউ। হরে কৃষ্ণ। আজ আমরা অনেক কমিউনিটি থেকে এসেছি, আমাদের সনাতনী গীতা সোসাইটি ইউএসএ একটি নতুন সংগঠন। আমরা এই বাংলাদেশে যখন 5 তারিখে যে অবস্থায়, এর পরিপ্রেক্ষিতে আমাদের এই সংগঠনের জন্ম। আমরা সবাই একত্রিত হয়েছি সনাতনীদেরকে নিয়ে, এবং ওই সনাতন ধর্মের শিক্ষা, প্রচার, প্রসার এই লক্ষ্যে আমরা কাজ করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এবং আমরা বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের উচিত সবাইকে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন একসাথে আমরা আমাদের ধর্ম, আমাদের সনাতন এবং আমাদের চিরশাশ্বত ধর্মকে রক্ষা করতে পারি, এবং ওই ধর্মের জন্য, এবং ধর্ম যাতে বিনষ্ট না হয়, আমাদের মা বোনেরা যাতে বাংলাদেশে সসম্ভ্রমে বাঁচতে পারে এবং সনাতনের প্রচার এবং প্রসার করতে পারে,
এই উদ্দেশ্যে আমরা যেন সবাই একসাথে কাজ করি, আমরা যে যেখানেই থাকি এবং যে যে অবস্থায় থাকি থাকি না কেন, আমাদের উচিত এখন সময় হয়েছে, আমাদের পিছনে যাওয়ার আর সুযোগ নেই, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াবো। এই প্রত্যাশা নিয়েই আমাদের আগমন শুরু, আপনারা সবাই আশীর্বাদ করবেন। নমস্কার সবাইকে। Good afternoon, folks. As we ending the last 4-day summit here at the United Nations, many community activists, leaders stood in this same very place asking for justice. And so we are. As Dr. Martin Luther King says, injustice is everywhere. Folks, for the last 4 days, we have rallied in this city, ups and downs, east, west, north, south, sending our message. Message is very one and simple one. We want to save the humanity and saving Bangladesh to become Afghanistan 2.0. What we have seen since August 5th, Bangladesh is turning into pathway that is not what we expected, that is not what Bangladesh was born in 1971. Today, the killing across the country, genocide is taking place, and world is keep silent. While Dr. Yunus is giving his speech here, he met many of the leaders, but unfortunately, much of this leader has not raised their voice what is happening in Bangladesh. But we are the people, the incumbent of us to raise those voices. And in times unconfident, justice will prevail, because justice has been happened in the past, seeking or raising our voice in this very same part. Friends, keep united, organized, and we'll just keep the movement keep going. Thank you all very much for coming out tonight again. অনুরোধ করব ইউএসএ ঐক্য পরিষদের সভাপতি রণবীর বড়ুয়া, প্লিজ রণবীর বড়ুয়া। সম্মানিত শ্রোতা, আজকে সংগ্রামী ভাইরা, তো সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ। তো বাংলাদেশের অবস্থা, এটা একভাবে বলতে পারেন এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এদেশে জন্ম নিলাম। তো আমাদের এভাবেই আন্দোলন করে যেতে হবে, যা দেখলাম আমরা থামতে পারবো না। যতদিন আমরা আন্দোলন করবো না, আমরা শান্তিতে ঘুমাতে পারবো না। তো আন্দোলন এভাবে ছোট আকারে না করে আমি অনুরোধ করবো সবাইকে, আপনারা যেখানে যেভাবেই পারেন আন্দোলন করে তুলতে হবে। আমাদের পরিষ্কারভাবে বলতে হবে যে আমরা ভালো নেই, বাংলাদেশে আমরা কেউ ভালো নেই, এবং আমাদের প্রজন্মকেও এভাবে আমাদের করে তুলতে হবে এবং এইভাবে আন্দোলনে নিয়ে আসে তাদেরকেও এটা বোঝাতে হবে যে আমরা ভালো নেই, বাংলাদেশে আমরা কেউ ভালো নেই। তো আমরা বাংলাদেশে আরও থাকতে পারবো কি না সেটাও জানি না। তো বর্তমানে যে পরিস্থিতি, তার জন্য অবশ্যই ডক্টর ইউনুসের নিন্দা জ্ঞাপন করলাম, এবং বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে আমাদের পাহাড়িদের উপর, নিরীহ পাহাড়িদের উপর অত্যাচার করে যাচ্ছে, তার জন্য আমরা নিন্দা জানালাম। তো ধন্যবাদ সবাইকে। Talented of a speaker as the other people who came up here, but I would like to talk about a friend of mine. I'm not going to say his name, but he's also a Bengali Hindu. He came here a few years ago, and when I met him then, he had to work very, very hard, long hours, sometimes 20 hours a day, and he would tell me stories about how difficult it was for his family back home. A lot of targeted threats, a lot of targeted violence, threats of violence against female family members. And
many of his family members, also extended family members, died in the Nawakami genocide. He's in a better place now. He's moved on. He has a wife and kid. His kid is born in America, but many Bengali Hindus are not as lucky as he is. So I feel the need to come here and show solidarity with Bengalis, Bengali men. Thank you, thank you. Assistant Bishina, history bolar jonno ekhane ashilen. এইখানে কোনো আমরা কারো নিন্দা জ্ঞাপন করতে আসলেন, আমরা এসেছি আপনাদেরকে একটা সুস্পষ্ট মেসেজ দেওয়ার জন্য। সেটা হলো একটা সত্য কথা, সেটা হলো যে জাতি লড়াই করতে জানবে না সে জাতি ধ্বংস অনিবার্য। এই জিনিসটা মনে রাখবেন। সামনে দুর্গা পূজা আসছে, দুর্গা মায়ের দিকে তাকান। মা মা যুদ্ধের যুদ্ধের জন্য ইশারা দিচ্ছে। যারা যুদ্ধ করে তারা দুর্গা পূজা আয়োজন করছেন, তাদের কাছে আছে আমার বিনম্র অনুরোধ, এই দুর্গা পূজাতে আপনারা জাতিদেরকে উদ্ধত করুন, সনাতনদেরকে জাগান, এই পরিস্থিতি দুর্গা শিল্পী কমানেন, কিন্তু জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করুন, না হলে এই জাতি ধ্বংস অনিবার্য হবে। আমাদের সময় এসেছে লড়াই করতে হবে, লড়াই ছাড়া কেউ আপনাদেরকে বাঁচাবে না। আমাদের পিছনে দেওয়ালে পিঠ থেকে গেছে, আপনারা কিভাবে আমাদেরকে লড়াই মন্ত্র দেবেন সেটার দিকে আপনারা সেই মন্ত্র আমাদেরকে দেন। আমরা লড়াই করতে শিখতে চাই, আমরা লড়াই করতে চাই, লড়াই ছাড়া আমাদের আর কোনো মন্তব্য নেই, কোনো আপোষ নয়। সংগ্রাম এবং হিন্দুদের একটাই পথ, আপনাকে লড়াই করতে হবে। আপনি অর্জুনের দিকে তাকান, আপনি কৃষ্ণের দিকে তাকান, আপনি দুর্গা মায়ের দিকে তাকান। দুর্গা মায় জয়, এই কথাটা সামনে দুর্গা পূজা, দুর্গা মায়ের দিকে তাকিয়ে সামনে উদ্বুদ্ধ হবেন, লড়াইয়ের জন্য প্রস্তুত হন, আগামীতে আমরা লড়াই করে বাঁচতে চাই। ধন্যবাদ। Dainik D-I-N-I-C-K Martinez. I'm LGBTQ homeless advocate, and one thing you need to know for Islam, I am infidel and all of us are infidels. So I'm one of them that I brought my Hindu brothers and sisters together. Mr. Pankaj is one of the leaders of that group. So thank you, Mr. Pankaj, and we won't be silenced, and we need to stop being politically incorrect. Call a spade a spade. Islam is a dangerous religion, and some countries, they do not allow Islam to be. So thank you, we need to speak, tell more people about it, because I don't want my Hindu brothers and sisters to continue to be killed. Thank you. আজকের এই প্রতিবাদ সমাবেশ আয়োজন করার জন্য আসলে হিন্দু বন্ধু কিষাণ ঐক্য পরিষদ এবং ইউনাইটেড হিন্দু সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ। আজকে বাংলাদেশে যা হতে চলেছে সেটা আমাকে নতুন করে বলতে হয়। আমার অবাক লাগে যে 5 আগস্টের পরে যে সমস্ত সাম্প্রদায়িক হামলা হয়ে হতে চলেছে সেখানে সেই সমস্ত ঘটনার কোনো বিচার তো নেই। উল্টো একটা নতুন যেই একটা বিষয় দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের সংখ্যাগুরু সমাজের মধ্যে প্রচণ্ড রকমের একটা ঘৃণা তৈরি হয়েছে সংখ্যালঘুদের বিরুদ্ধে, এবং সেই ঘৃণাটা প্রতিটি স্তরে, স্কুল বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, প্রতিষ্ঠান বলেন, সবখানে। তা আমাদের আন্দোলন হচ্ছে দুটি গোষ্ঠীর বিরুদ্ধে। একটা হচ্ছে সংখ্যাগুরু সম্প্রদায় যারা নিজেদের ধর্মকে শান্তির ধর্ম মনে করে, অথচ শান্তির ধর্মের আড়ালে নিজেরা যে মনে ঘৃণা পোষণ করে, যদি শান্তির ধর্ম হয়ে থাকে তাহলে আমার দৃষ্টিকোণ সবার জন্য সমান হবে না কেন? আমার প্রতিমা পূজা করার জন্য কেন আপনার কাছ থেকে পারমিশন নেবে? আর আপনি যদি সেই রকমের গর্বিত শান্তির ধর্মের অধিকার হয়ে থাকেন, আপনি কেন সেই অনুমতি দেবেন? আপনার লজ্জা করে না? তা আমি বাংলাদেশের ক্রমাগত নির্যাতন সম্পর্কে আমি কিছু বিশেষ বলতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই। আজকে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে ইউনাইটেড নেশন যে আছেন, তার হাতে হিন্দুর গায়ের রক্ত লেগে আছে, সেই রক্ত নিয়ে আজকে ইউনাইটেড নেশনসে সে বক্তব্য দেবে। তা আমার একটা দাবি হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে, আপনি যতদিন ক্ষমতায় আছেন আপনি প্রমাণ করে দেখুন যে আপনি যে শান্তিতে নোবেল বিজয়ী, আপনি প্রমাণ করে দেখুন আপনি কী রকমের শান্তি প্রতিষ্ঠা করতে পারেন, সেটা আমরা দেখতে চাই। যদি আপনি আপনার মেয়াদকালীন সময়ে, যদি এই আপনার সময়ে চলাকালীন
সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হত্যা নির্যাতন সম্পর্কে যেটা হচ্ছে সেটার যদি কোনো বিচার যদি আপনি করে দেখাতে না পারেন, আমরা কিন্তু আপনাকে ছাড়ব না। আমি আমি আমাদের নেতৃবৃন্দ খুব অনুরোধ করব যেন নোবেল কমিটির কেন্দ্রে আমাদের প্রত্যেকের সিগনেচার নিয়ে আমরা চিঠি লিখবো যেন আপনার কাছ থেকে নোবেল প্রাইজ ফিরিয়ে নেওয়া হয়। আমি মনে করি এই দাবির সাথে বাংলাদেশের প্রত্যেকটা শুধু সংখ্যালঘু মানুষ নয়, শান্তির সপক্ষে যারা আছে সবাই একমত হবে। এখন থেকে আমাদের আরেকটা আন্দোলন শুরু করতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার যেন ফিরিয়ে নিতে বাধ্য হয়, আমরা সেই দাবি আমরা নিউ ইয়র্ক থেকে আমরা শুরু করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করে এখানে বিদায় নিতে চাই। ধন্যবাদ। The thing is clear, we are here seeking justice and bring all perpetrators to the prosecution. আমরা শেষ করব। এর মধ্যে আমাদের সুশীল সাহা আমাদের মধ্যে আছেন, আমাদের ঐক্য পরিষদের লিডার সুশীল সাহা, প্লিজ। হরে কৃষ্ণ, জয় মা দুর্গা। মায়েদের বলছি বিশেষ করে, মা দুর্গা যেমন অসুর হিসাবে নিধন করছিল অসুরদের, আপনাদের সেটা এখন ওই দাঁতুরাল হাতে নিতে হবে। প্রতি এখন আর প্রতিবাদ নয়, আমরা প্রতিবাদ করতেছি, প্রতিবাদ নয় প্রতিরোধ। তারা দশটা মরবে, তাদের অন্তত দুইটা মরতে হবে। এই ইস্যু করে আমরা আপনি আগে যান। আমি অতীতের কথা আরো বলতে পারি, বললাম না 1971 সনে যখন এই পূর্ব পাকিস্তান ছেড়ে দেওয়া যায়, আমি ইয়াহিয়া খান একটা কথা সে বলছিল যে আমি ওই পূর্ব পাকিস্তান ছেড়ে দিয়ে আসছি, কিন্তু এখানে যে রক্ত ঢুকিয়ে দিয়ে আসছি সেই একদিন সেই রক্ত কথা বলবে, এখন সেই রক্তই কথা বলতেছে। আজকে যারা এই যে বাংলাদেশকে আবার পাকিস্তান বানাইতে চাইতেছে সেই রক্ত কথা বলতেছে। বি কেয়ারফুল, সাবধান হন, আপনারা বাঁচতে হলে মরতে হবে, কিছু মরেন তাহলে অন্যদের বাঁচাইতে পারবেন। এই পদ্ধতি নিয়ে আগান। এই আর ডক্টর ইউনূস, আপনি তো 84 বছর বয়স, আমারও 80 বছর বয়স, আমি মুক্তিযুদ্ধে গেছি, আপনি কেন তখন মুক্তিযুদ্ধে যান না? আজকে এখানে এসা আপনার সরকারের প্রধান হয়েছে, আপনি এখানে এসাকে জামাতকে ডাকলেন, আপনি কি এবার এটা আবার পাকিস্তান বানাতে চান? আপনি এই আশা দুরাশায় পরিণত হবে, আপনাকে আপনাকে ছাড়া হবে না। এই যে অনেক বক্তারা বলে গেছে শেখ হাসিনা তো পালিয়ে গেছে, আপনি পালিয়ে যাওয়ার কোথাও জায়গা পাবেন না, আপনারা এখানে যারা বসাইছে তারাও আপনারা রক্ষা করতে পারেন। এদের যে দাবি হয়েছে হিন্দুদের, এই দাবি দেওয়াগুলি আপনি প্রতিষ্ঠিত করে দেন, আপনার হিন্দুদের মন্দির জামাত জামাতের লোক দিয়ে পাহারা দিতে হবে কেন? মসজিদ তো পাহারা দিতে হয় না। এদের এই জিনিসগুলি আপনি যেহেতু এই সরকারের প্রধান আছেন, আপনাকে অনুধাবন করতে হবে, সেই অন্য ব্যবস্থা করতে হবে, তাহলে কেউ আপনাকে ছাড়বে না। যেমন ছাত্র জনতা আপনার বের হয়ে আসছিল, আবার জনতা বের হয়ে এসে সবাই আপনাকে ধরবে, এখান থেকে যেতে দিতে হবে না। আপনি যে কদিন এই ক্ষমতায় আছেন, বাংলাদেশের সবার জন্য ভালো করে যান এবং মাইনরিটির জন্য কিছু করে যান, তাহলে আপনি কিছু সে থাকবে নতুবা থাকবে না। আবার বলি, সমস্ত হিন্দু এক হও, নিজের জীবন দাও, অন্যদের বাঁচিয়ে যাও। সবাইকে নমস্কার। আজকের উপস্থিত সংগ্রামী জনতা, আপনাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি। 1971 সালে আপনার দেখেছেন বাংলাদেশ যারা রেচাগার আলবদর, জমাত ইসলাম ছাত্র শিবির তার রেচাগার আলবদর হয়ে হিন্দু মা বন্ধুর উপর যে অত্যাচার নির্যাতন করেছে, এখনো যে ছাত্র সমাজ আন্দোলন, ছাত্র বৈষম্য ছাত্র বিদ্যা আন্দোলন, মেধাবী ছাত্র আন্দোলন করে তারা কি করছে? তারা আমাদের বাংলাদেশে হিন্দু মা বন্ধুর উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে, হিন্দুর বাড়িঘর লুটতরাজ করেছে, তারা নাম দিচ্ছে
ছাত্র মেধাবী ছাত্র মেধাবী ছাত্র এটা কি মেধাবী ছাত্র আন্দোলন? আপনার বলুন এটা কি মেধাবী ছাত্র আন্দোলন? গণভবনে গিয়ে লুটতরাজ লুটতরাজ করে সবকিছু নিয়ে গেছে, এমনকি আমরা দেখেছি শেখ হাসিনা টয়লেট হইতে আরম্ভ করে সায়া ব্লাস কাপড় ধরে আরম্ভ করে সব চুরি চুরি চুট্টমি করে নিয়ে গেছে, এটা কি মেধাবী ছাত্র আন্দোলন? আর হিন্দুর বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে এটা কি মেধাবী ছাত্র আন্দোলন? আর আমাদের উপদেষ্টা সার্গিস আলম বলেছে হিন্দুরা নিজের পায়ে নিজেরা ঘোরাল দিয়েছে বেশিবাদি সরকারকে ভোট দিয়ে। আরে আমরা ইংরেজের কাছে মানে আহ্বান করছি এই এই উপদেষ্টাকে দৃষ্টান্তমূলক শাস্তি আইনের আয়তায় তাকে মানে শাস্তি দেওয়া হোক, এটা আমরা আপনাদের কাছে আহ্বান করছি। এটাই উপদেষ্টাদের কথা। তার সেই সেই সার্গিস আলম তুমি তো সেই আওয়ামী লীগ ছিল, তোমার বাপ দাদা চৈত্যকুশ সে আওয়ামী লীগ ছিল, তখন তো এই কথা বলো না, আর এখন বলো হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দিয়ে হিন্দুরা মরছে এখন এই কথা বলতেছ? যা এই বলে আমি আমি সরকারকে আমি ইউরোসকে আপনি বলে যাই যে আপনি আমাদের দেশে হিন্দুরা যেন সুরক্ষা থাকতে পারে শান্তি থাকতে পারে। আর আপনি কথা কি শিয়ালের কাছে মুরগা বাগার থাকুন আমাদের দেশে, এখন শিয়াল শিয়ালের কাছে শিয়াল আন্দোলন, শিয়ালের কাছে কেউ মুরগা কোন সময় বাগাত হয় না। সেই মাদ্রাসার ছেলেমেয়েরা এখন আমাদের হিন্দু পূজার মানে তারা ভাড়া দেবে, অথচ তারাই হিন্দুর বাড়িঘর জ্বালিয়ে পড়ে জঙ্গিবাদী জঙ্গিবাদী সন্ত্রাসী হয়ে আমাদের হিন্দু বাড়িঘর জ্বালাচ্ছে, হিন্দু মা বাবা অত্যাচার করছে, আর সেই শিয়ালের দল আমাদের আমাদের মন্দিরে কি করে পাহারা দিবে? তারা পাহারা দিবে, তারা রক্ষা হবে, তারা যা করছে শুধু সদন ভক্ত মন্ডলী। এই বলে আমার আমার ভক্ত সংযুক্ত করলাম, ধন্যবাদ। আমাদের মাঝে আছে সুভাষ মজুমদার, প্লিজ। আমি একটাই বলতে চাই আজকে ইউরোস আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছে, উনি তো আসলে গোপরা থাকে রয়েছে এখানে আসিয়ে, তা আমরা ওনার বিরুদ্ধে আন্দোলন করতে পারেন। আজকে আমার নতুন যে সার্জিয়া আলম উপদেষ্টা ইয়াং উপদেষ্টা হয়েছে সেও বলতেছে হিন্দুরা নাকি আওয়ামী লীগকে ভোট দিয়ে নাকি ভুল করছে, কিন্তু এই একসময় শেখ হাসিনা কেন বলে গেছে হিন্দুরা এক পা ভারতে এক পা বাংলাদেশে দিচ্ছে, কিন্তু তিনিও ক্ষমতা নাই, আজকে এরাও থাকবে না, এদের বিরুদ্ধে যে কোনো করে আন্দোলন আপনার সমানি করতে হবে, এই বলে আমি শেষ করছি। থ্যাংক ইউ থ্যাংক ইউ। আমি অনুরোধ করব সভাপতি নবেন্দ্র বিকাশ দত্ত আমাদের ইউনাইটেড হিন্দু সরি আমাদের ঐক্য পরিষদের সভাপতি শ্রী নবেন্দ্র বিকাশ দত্ত আজকের সমাপনী বক্তব্য দিবেন। এখানে বক্তব্যের কিছু নেই, আমরা সবাই বললাম যার যা মতামত প্রকাশ করছেন। আমরা আমেরিকায় আছি সভ্য গণতান্ত্রিক দেশে, সুতরাং যা যা ইচ্ছা সেটা বলতে পারে এবং মুক্ত কণ্ঠে এখানে অনেক কিছু বলা হয়েছে। আমাদের অনুরোধ থাকবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এখানে ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সকলের যেন সমান অধিকার নিয়ে আগামী দিনে এই বাংলা সংস্কৃতিকে গঠন করতে পারে, তাদের ভূমিকা রাখতে পারে। আমি নতুন যে আবার কি বলতে চান সংবিধান আবার পুনর্লিখন হবে এগুলো যেন অবশ্যই উল্লেখ থাকে, এবং এখানে ধর্মের ব্যাপারে যেন কাউকে অগ্রাধিকার দেওয়া না হয়, বাংলাদেশের নাগরিক হিসেবে সে জাতি ধর্ম নির্বিশেষে সবাই সমান অধিকার পাবে আমরা সেই নিশ্চয়তা আশা করি, নতুবা আন্দোলন আমাদের অব্যাহত থাকবে। বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ সভায় ঐক্য পরিষদের আয়োজিত প্রতিবাদ সভায় আপনারা যে সময় ব্যয় করে এখানে সম্মিলিত হয়েছেন যোগ দিয়েছেন এবং বাংলাদেশকে একটা সুষ্ঠু রাষ্ট্র হিসেবে গড়ার জন্য এবং সেখানে নিরাপদভাবে যাতে সম্পর্ক থাকতে পারে তার জন্য যে আপনাদের আসতে ভূমিকা তার জন্য ঐক্য পরিষদ আপনাদের কাছে চিরকৃতজ্ঞতা জানাচ্ছে এবং সংগ্রামে অভিনন্দন জানাচ্ছে, এবং সেই সঙ্গে আমরা আজকের এই প্রতিবাদ সভার সমাপ্তি ঘোষণা করতেছি। জয় বাংলা।